আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়াসমিন ব্লগ অ্যান্ড কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই রেসিপি সবার কাছেই ভালো লাগবে। সবার কাছে একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরো দেখার জন্য। একদম ইজি ওয়েতে আজকে আমি একটা সবজি দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করব। এখন যেহেতু শীতকাল, অ্যাভেলেবেল সব ধরনের সবজি আমরা পাই, তো সেই জন্যই এই সবজিটা একদমই পরিচিত সবজি একটা, সবাই এই সবজি দিয়ে মাছের তরকারিটা রান্না করতে পারবে। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা। ফুলকপি এবং আলু দিয়ে, রুই মাছ দিয়ে একটা ঝোল তরকারি আমি রান্না করব, আর এটা খেতে অনেক মজা। আশা করি সবাই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে সবাইকে এটা করে খাওয়াবেন। ইনশাআল্লাহ সবার কাছ থেকেই প্রশংসা পাবেন আশা করি। তো চলুন কিভাবে আমি এটা রান্না করি সেটাই শেয়ার করতেছি। এখানে আমি সবজি কেটে নিয়েছি এবং মাছের টুকরোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এটা রান্না করতে পারেন। আমি এখানে বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে নরম হয়ে যায়, সেই জন্য লবণটা আমি ভাজার সাথেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখনই ভাজবেন সাথে সাথে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এর ভিতরে আমি হাফ চা চামচ করে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমার আদা এবং রসুন একসাথে পেস্ট করা ছিল, সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এর ভিতরে এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার চামচটা হাফ চা চামচের, সেজন্য আমি 2 চামচ দিয়েছি, টোটাল 1 চা চামচ হবে। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী বা পরিমাণ মতো দিয়ে দিবেন। এর ভিতরে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আজকে আমি সবজি এবং মাছ পুরোটাই আমি কষিয়ে তারপর রান্না করব। আপনারা চাইলে মাছটা তেলে হালকা করে একটু ভেজে নিতে পারেন, লবণ এবং হলুদ দিয়ে মাছটা একটু ভেজে নিতে পারেন হালকা করে। আমি আজকে মাছটা ভেজে রান্না করব না, যেহেতু আমি সবজি দিয়ে রান্না করি। আমি যখনই কোনো সবজি দিয়ে মাছ রান্না করি তখনই মাছটা আমি কষিয়ে রান্না করি, এতে করে আমার কাছে খেতে ভালো লাগে। তো আপনারা যদি চান এটা ভেজেও রান্না করতে পারেন, সমস্যা নেই, তাও ভালো লাগে খেতে। এর ভেতরে আমি অন্যান্য শুকনো যে উপকরণগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদমতো লবণের দিয়ে দিয়েছি, তারপরে স্বাদমতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে ঢেকে 5 মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এটা আমার ফ্রোজেন করা টমেটো ছিল, সেখান থেকে আমি একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢেকে আরও 5 মিনিট আমি রেখে দেব, টমেটো সেদ্ধ না হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে। তো আপনারা চাইলে কিন্তু মাছটা ভেজে রান্না করতে পারেন, হালকা একটু ভেজে নিতে পারেন লবণ এবং হলুদ দিয়ে। লবণ হলুদ দিয়ে সামান্য একটু দিয়ে মাখিয়ে তারপরে তেলের উপরে ভেজে হালকা করে রান্না করতে পারেন। তো আমি এভাবে রান্না করি না, আমি মাছটা সবজি দিয়ে রান্না করার ক্ষেত্রে কষিয়ে তারপর রান্না করি। আপনারা চাইলে আলু এবং ফুলকপি তাও আপনারা চাইলে তেলে হালকা একটু ভেজে নিতে পারেন। তো আমি আজকে না ভেজে সবজি এবং মাছ দুটাই আমি কষিয়ে তারপর রান্না করব। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি তলাতে না লেগে যায় যেন, এই জন্য। 5 থেকে 6 মিনিটের মতো কষিয়েছি, মাছগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নিব। মাছটা তুলে তারপরে এর ভেতরে বাকি যে সবজি আছে সেই সবজিগুলো দিয়ে কষিয়ে নিব। তো আমি মাছগুলো সব তুলে নিচ্ছি।
এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিটাও আমি কষিয়ে নেব 5-6 মিনিটের মতো। তবে সবজিটা যত বেশি কষাবেন তত কিন্তু এই তরকারির টেস্ট বেড়ে যাবে। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যত কষানো যায় ততই কিন্তু এর স্বাদ বেড়ে যাবে। আর শীতকালে কিন্তু সব ধরনেরই সবজি আমরা সহজেই অ্যাভেলেবেল পেয়ে যাই। আর শীতকালে কিন্তু সবজি যেহেতু অ্যাভেলেবেল পাই, আর খেতেও আমার মনে হয় অনেক ভালো। তো কষানো কিন্তু প্রায় শেষ। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু ঝোল ঝোল রান্না করব, ঝোল তরকারি, সেহেতু কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। লবণ এবং ঝালের পরিমাণটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, কম বেশি করে দিতে পারেন। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি সবার কাছ থেকেই প্রশংসা পাবেন এটার জন্য। আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ঝোলের পানি দেওয়ার পরে মাছগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। কষিয়ে রেখেছিলাম যে মাছগুলো, ওই মাছগুলো দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে এখন ভালো করে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিলাম। যেহেতু এটা আমি ঝোল তরকারি রান্না করব, সেহেতু কিন্তু একটু ঝোল ঝোলই আছে, দেখতে পাচ্ছেন। শেষ মুহূর্তে নামানোর 2-3 মিনিট আগে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি উপরে, ভালো ফ্লেভার আসার জন্য। দিয়ে তারপর আমি আরও 2 মিনিটের মতো চুলায় রেখে দিব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের একটু দেখাচ্ছি কেমন হলো আজকের এই রেসিপিটি। দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল এটা। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এটা। যেহেতু এটা একটু ঝোল তরকারি, সেই জন্য কিন্তু একটু ঝোলের পরিমাণটা বেশিই থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।